আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে মুস্তাক ডেইরি ফার্মের এই প্রতিবেদন সাক্ষাৎকারে অংশ নিয়েছেন, আপনাদেরকে মুস্তাক ডেইরি ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো শুরু করতে যাচ্ছে আজকের সাক্ষাৎকার পর্ব। দেখতেই পাচ্ছেন আমার হাতের বাম পাশে তিনজন অতিথি রয়েছেন এবং সামনে মুস্তাক ডেইরি ফার্মের মালিক প্রোপাইটার মঞ্জু মোল্লা ভাই রয়েছেন। আমরা ওনাদের সঙ্গে কথা বলছি। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আপনার নামটা? আমার নাম মোহাম্মদ আল আমিন। কোথা থেকে আসছেন? আমি ঢাকা থেকে আসছি। ঢাকা থেকে। জি ভাই, আপনার নামটা এবং কোথা থেকে আসছেন? বাপন শিকদার, ঢাকা থেকে আসছি। বড় ভাই আপনি? মামুন, আমিও ঢাকা থেকে আসছি। দর্শক বুঝতে পারলেন যে আমাদের এই তিন ভাই আসছেন ঢাকা থেকে। তো ওনারা আসলে কি জন্য আসলেন বা কেন আসলেন আমরা একটু বিস্তারিত জানতে চাইবো। তো ভাই আপনারা কেন আসলেন মুস্তাক ডেইরি ফার্মে? আসলে আমরা আমাদের ডেয়ারি ফার্মের জন্য কিছু গরু কেনার জন্য আসছিলাম ভাইয়ের কাছে। তো অলরেডি নিছি একটা, এখন আমাদের গাড়ি টাড়ি আসতেছে, আমরা নিয়ে চলে যাবো। একটা নিয়েছেন? জি, ভাইয়ের থেকে একটা নিয়েছি। আপনাদের ফার্মে কতগুলো গাভী আছে? আমাদের অলরেডি এখন 10টা চলতেছে, আরো অলরেডি তিনটা কেনা হয়েছে। ভাইয়ের এখান থেকে একটা নিছি। আচ্ছা আচ্ছা। তো আমি জানতে চাচ্ছিলাম দর্শক, আসলে আপনারা যারা ভিডিওটি দেখছেন হয়তো আমাদের এই তিন ভাইকে দেখলে মনে হবে না যে তারা আসলে ডেইরি ফার্ম করার মতো মানুষ। তো তারপরেও আমরা একটু প্রশ্ন করতে পারি বা জানতে পারি যে আসলে তারা কেন ডেইরি ফার্মের প্রতি ঝুঁকলেন বা কিভাবে ঝুঁকলেন, কেন এদিকে আসলেন, যদি একটু বলতেন ভাই। এটা বেসিক্যালি শখের বিষয়ে আসা। ছোটকাল থেকেই শখ ছিল যে গরুর খামার করবো, এর জন্যই করা। আপনার কোনো মতামত আছে কিনা যে না, যুগের উপযোগ যে এখন দেখা যায় সবকিছুর একটা শখ থাকে, শখের বয়সে অনেক কিছুই করে। অনেকে পাখি পালে, অনেকে ডেয়ারি ফার্মে ওই হিসাবটাতে ডেয়ারি এখন আপনারা তিনজন বা তিনজনের পরিচয়টা কি, মানে তিনজন পাশাপাশি? পাশাপাশি বলতে ও আমার খালাতো ভাই আর ও আমার অন্য বিজনেস পার্টনার, সেই হিসেবে ছোট ভাই হিসেবে আমরা তিনজনেই এখানে। একসাথে? জি, একসাথে একই ফার্মে আমরা। আচ্ছা আচ্ছা। তো মূলত ফার্মটা শুরু করেছেন কতদিন আগে? মূলত ফার্ম শুরু হয়েছে আমাদের 2018 সালের নভেম্বর মাসে। 18 সালের নভেম্বরে, মানে 19-এর শুরু থেকে আর কি। তো এই প্রায় এক বছর এক বছর। কেমন চলছে আপনার ফার্ম? আলহামদুলিল্লাহ ভালো আছে। জি। আপনাদের ফার্মে দুধের যে গাভীগুলো আছে, দুধ কেমন পান? দুধের গাভী কিছু কিছু অনেকগুলো 12-15 এরকম এভারেজ আর কি। তো যদিও দর্শক আমরা বুঝতে পারলাম যে আমাদের এই ভাইগুলো ঢাকা থেকে যারা আসছেন শখের বশত বিভিন্নভাবে কিন্তু এগিয়ে আসেন। তো ওনারা ডেইরি খামার করেছেন প্রায় এক বছরের উপরে হলো। তো আমরা জানতে পারলাম যে ওনাদের ফার্মটা ভালো চলছে। তো আমরা যদি জানতে চাই যে আপনারা তো ইউটিউবের মাধ্যমে হয়তো মুস্তাক ডেইরি ফার্মের প্রতিবেদন বা ভিডিও দেখেছেন, তো মঞ্জু ভাইয়ের ব্যাপারে আপনারা কেমন খোঁজ খবর নিলেন, না সরাসরি চলে আসলেন? কি রকম? সরাসরি চলে আসছি আমরা। সরাসরি কেমন পাচ্ছেন এখানে? আলহামদুলিল্লাহ খুবই ভালো। ভাইয়ের সাথে কোনো বার্গেনিং এর কোনো কিছু নাই। গরু পছন্দ হয়েছে, ভাই একটা কথা বলছে, আমরা বলছি নিয়ে নিছি। মানে অত মানে অন্য জায়গার মধ্যে যেমন পিছনে দালাল লেগে যাওয়া এসে এগুলোর ভিতর কিছু ঘোরাঘুরি কোনো কিছু নাই। ভাইয়ের সাথে আইসা গরু পছন্দ হয়েছে, বললাম, দাম বললাম, ভাই একটা বললো, বাস আমাদের কেনা হয়ে গেছে। আমরা ফিজিয়ান। জি জি। কত লক্ষ টাকা দিয়ে কিনলেন? 2,10,000 টাকা দিয়ে। 2,10,000? জি। ধন্যবাদ দর্শক, আমাদের এই ভাইয়ের অর্থাৎ তারা যে ফার্মটি করেছেন শখের বশত, তাদের ফার্মটা যেন এগিয়ে যায় আমরা সে প্রত্যাশা রাখবো, দোয়া রাখবো। আমরা যদি একটু মঞ্জু ভাইয়ের কাছে যাই, যে মঞ্জু ভাই আসলে যে গাভীটা আমাদের এই ভাইদের দিচ্ছেন, হয়তো তারা প্রথম আসছেন, সচরাচর প্রথম দ্বিতীয় তৃতীয় যারাই যখনই আসেন না কেন সবাইকে কিন্তু মঞ্জু ভাই আসলে ভালো গাভীগুলো কালেক্ট করে দিয়ে থাকেন। তো মঞ্জু ভাই, এই ব্যাপারে আপনি কতটা আশাবাদী? আমাদের এই ভাইরা যে ফার্ম করেছেন প্রায় এক বছর এবং আপনার কাছ থেকে গাভী নিল, আপনি কেমন প্রত্যাশা করছেন যে তারা এখান থেকে আপনার গাভীটা নিয়ে ফার্মে কেমন লালন পালন করতে পারবেন, যদি বলতেন? এখন সবাই তো বড় আশা করে খামার করে, তবে আমিও দোয়া করতেছি যে গরুটা দিচ্ছি খুব ভালো জাতের গরু, ফিজিয়ান। তবে আশা করি দীর্ঘদিন কামাই খেতে পারবে এবং লাভবান হবে এই গরু পালে। মূলত তারা তো ফার্ম করেছে শখের বশত, না তো ফার্মটা আরো বড় করতে চাইবে। অবশ্যই যখনই লাভ পাবে, বেনিফিট ভালো আসবে, তখন অবশ্যই আগ্রহী হবে খামারের উপরে আর কি। আর যদি লস খায় তাহলে তো আর খামারের উপরে আগ্রহী হবে না, তখন পিছিয়ে যাবে আর কি। তবে যে গরু দিছি আমি, খুব ভালো গরু আর কি, মোটামুটি দুধ ভালো হবে এবং অনেকদিন লাস্টিং করবে আর কি। ধন্যবাদ মঞ্জু ভাইকে, মুস্তাক ডেইরি ফার্ম মালিক। ধন্যবাদ দর্শক আপনাদেরকে যারা আমাদের এই ভিডিওটি এই মধ্যে সাক্ষাৎকারটি দেখলেন, যে আমাদের এই ভাইরা আসলে শখের বশত ডেইরি খামার করেছেন এবং চলে এসেছেন পাবনা জেলার ভাঙড়া উপজেলার হারোপাড়ার মুস্তাক ডেইরি ফার্মে এবং একটি গাভী ক্রয় করেছেন। এবং আমরা দোয়া করি মুস্তাক ডেইরি ফার্মের পক্ষ থেকে তারা যেন গাভীটা নিয়ে তাদের ফার্মে সঠিকভাবে পরিচর্যা করতে পারেন এবং কৃষিকে এগিয়ে নিতে পারেন, সে প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।